চলো তোমাদের একটা জিনিস দেখাই। আমি স্নান করতে যাচ্ছিলাম আর দেখো সেই বোতল পেতে রেখেছিলাম জলে, কত মাছ পড়েছে। তার একবার দেখ, সব মাছ ভাসছে। দাঁড়াও বোতলটা তুলি দেখি কত মাছ পড়েছে। তো বন্ধুরা এই যে দেখো বোতল পুরো ভরে গেছে, কত মাছ পড়েছে। চলো এবার জলগুলো বের করা যাক, কত মাছ পড়েছে দেখি। দেখো বন্ধুরা কতগুলো মাছ পড়েছে। বন্ধুরা দেখো কত মাছ ধরা হয়েছে, কোনো রকম কষ্ট কোনো ঝামেলা ছাড়াই আজকে এতগুলো মাছ ধরা হয়েছে। আর পুঁটি মাছগুলো সাইজে একটু ছোট হলেও কি বেশ ভালো, একদম পুকুরের টাটকা টাটকা মাছ। এখন এগুলোকে কেটে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। এই যে দেখো